আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিউ আপডেট একটি নাক ডাকা ডিভাইস। এটি হচ্ছে চায়নার সম্পূর্ণ। এটা হচ্ছে সিলিকনের ভিতরে। যারা নাক ডাকেন, নাক ডাকা খুবই একটা বিরক্তকর। নাক ডাকার জন্য দেখা যায় যে পাশের জন ঘুমাইতে পারে না, তো তাদের জন্য আজকে আমরা এই ডিভাইসটি নিয়ে আসলাম। এটি হচ্ছে চায়নার এবং কি আপনারা পাবেন হচ্ছে 4টি একসাথে। এই প্রথম বাংলাদেশে আমরা নিয়ে আসলাম এই নাক ডাকা ডিভাইসটি। এই ডিভাইসটির সম্পর্কে বিস্তারিত অর্ডার করতে বা জানতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখুন আজকে আমরা যেটা দেখাচ্ছি এটি হচ্ছে সিলিকনের ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী দামে। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন বা আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বাবুবাজার মিট ফুড। আমাদের ঠিকানায় এসে আপনারা পণ্যটিও সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। ফিজি মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন।